এটা LS460, লেক্সাস LS460। তো এটা গাড়ির প্রবলেম হলো অনেক মিসিং করতেছে, অনেক গাড়ি অনেক কাঁপাকাঁপি করতেছে। এটা হলো 2014 মডেল গাড়ি, এই যে এখানে দেখেন 2014। তো LX460 গাড়িটা একটু ভেজাল, একটু বেশি, একটু জানেন যে যারাই কাজ করেন। তো এই গাড়িটা একটু ইলেকট্রিক ফাংশন বেশি। তো ইলেকট্রিক ফাংশন একটু ইঞ্জিনের উপর একটু ঝামেলা বেশি, অনেক ধরনের কম্পিউটারে ওয়ারিং, যাই হোক। তো এটা এই যে দেখেন চেক ইঞ্জিন লাইটটা ব্লিঙ্ক করতেছে, অফ অন হচ্ছে, বারবার করে অফ হচ্ছে অন হচ্ছে। তো এই ব্লিঙ্ক করার কারণ হলো এটা মিসিং করতেছে গাড়ি, এই কারণেই করতেছে। তো এই কারণে এটা স্ক্যানার করে নিলাম। দেখেন এখানে সিলিন্ডার 1 মিসফায়ার, সিলিন্ডার 2 মিসফায়ার, সিলিন্ডার 4 মিসফায়ার, 3টা সিলিন্ডার কাজ করতেছে না। 3টা সিলিন্ডারে যে কারেন্টে দেখাচ্ছে, এই দেখেন কারেন্ট আছে, আর বাকিগুলো যে হিস্টোরিতে আছে। হিস্টোরি যেগুলো ক্লিয়ার করলে চলে যাবে। আর এই যে দেখেন, আর যেহেতু কারেন্টে আছে তার মানে প্রবলেম আছে। তো এটা প্রবলেমটা শিওর হওয়ার জন্য একটু লাইভ ডাটাতে চেক করে নেব। তো লাইভ ডাটা করার জন্য আমি প্রথমত রিড কোড করে দেখলাম 3টা সিলিন্ডার কাজ করে না। তো এখন এই যে এই ডাটাতে টাচ করে এখানে এখন সিলিন্ডারগুলো সিলেক্ট করব, করে দেখবো যে কী প্রবলেম। এখানে যে যে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে যে দেখেন এখানে যে সিলিন্ডার 1, সিলিন্ডার 2, সিলিন্ডার 4, এখানে 8 সিলিন্ডার ইঞ্জিন যেহেতু পুরো 8 মানে 8 পিন যেহেতু, এখানে পুরো 8 সিলিন্ডার আপনি এখন সিলেক্ট করে নেবেন। এই যে সিলেক্ট করে নিলাম। এই যে দেখেন উপরে এই যে 1 নাম্বার আর 2 নাম্বার, এই 2টা সিলিন্ডার কাজ করতেছে না। তো লাইভ ডাটাতে চেক করার পরে প্রথমত 3টা সিলিন্ডার কাজ করে না দেখাচ্ছে ওখানে রিড কোড করার পর, আর এখানে দেখাচ্ছে 2টা সিলিন্ডার কাজ করে না। এই দেখেন এই লাইট চেক ইঞ্জিন এটা এই ব্লিঙ্ক করতেছে, আর এখানে দেখেন এই যে 1 নাম্বার আর 2 নাম্বার এই যে কাজ করতেছে না। এই দেখেন, আর বাকি প্রত্যেকটা সিলিন্ডার 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, এই যে দেখেন 0, এই যে 7 নাম্বার, 8 নাম্বার, এই যে 0, এখানে কিন্তু রিডিং আসতেছে না। আর এই যে রিডিং আসতেছে শুধু 1 নাম্বার আর 2 নাম্বার, এই যে 1 আর 2, তার মানে এই 2টা সিলিন্ডার কাজ করতেছে না। তো এই 2টা সিলিন্ডার মূলত ইঞ্জেক্টরের প্রবলেম হচ্ছে, তো সিলিন্ডারগুলো কাজ করতেছে না। এখন ইঞ্জেক্টরগুলো চেঞ্জ করে দেবো, ইনশাল্লাহ গাড়ি কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন এই গাড়িটা একটু ভেজাল, এই যে দেখেন ইঞ্জিনের উপর অনেক ঝামেলা। এইখানে এই যে ইঞ্জেক্টর খোলার জন্য আমি এখানে এই যে উপরে ওয়ারিংটা এটা সাইড করে নিতেছি। আর এটা হলো গিয়ে এই যে এটা হলো 1 নাম্বার, আর ওই পাশে হলো 2 নাম্বার। তো আচ্ছা দেখে 1 নাম্বার আর 2 নাম্বার 2টা ইঞ্জেক্টর এটা চেঞ্জ করে দেবো। 2টা ইঞ্জেক্টর চেঞ্জ করার পর এই যে দেখেন এটা খুলে নিলাম ইঞ্জেক্টর। খুলে যে এটা একটা ইঞ্জেক্টর আগে থেকে অন্য গাড়ির অন্য কালারের ইঞ্জেক্টর লাগানো ছিল, তো এখন এটা চেঞ্জ করে দিলাম, একটা ইঞ্জেক্টর চেঞ্জ করলাম। যাক চেঞ্জ করে এটা এখন ফিটিং করে দেবো।